আসসালামু আলাইকুম মাই ডেইলি লাইফ ইন বিডির পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি একটি ফ্রিজ নতুন আনার পর তার করণীয় কি, সেটা কিভাবে আনতে হবে, কি করতে হবে, কিভাবে সেটা ইউজ করা যাবে, সব কিছু সকল প্রশ্নের উত্তর জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বিজ্ঞানের অগ্রযাত্রা আমাদের জীবনকে যেমন করেছে সহজ, কোনো ক্ষেত্রে তেমন করেছে আরামদায়ক। বিজ্ঞানের তেমনই একটি আবিষ্কার হচ্ছে ফ্রিজ বা রেফ্রিজারেটর। এটি হচ্ছে আধুনিক যুগে আমাদের নিত্যসঙ্গী। আর চাকরিজীবী নারীর জন্য ফ্রিজ হচ্ছে আশীর্বাদ স্বরূপ। সর্বপ্রথমে এর কৃত্রিম রেফ্রিজারেশন শুরু হয় 1750 দশকের মধ্যভাগে। তখন থেকেই ধাপে ধাপে এর উন্নতি হতে থাকে। 1923 দশকে এসে ফ্রিজিডিয়ার কোম্পানি প্রথম স্বয়ংসম্পূর্ণ একক ফ্রিজ বানায়। আর তখন থেকেই ধীরে ধীরে এর উন্নতি হয়ে প্রতিটি গৃহে ব্যবহারের জন্য উপযুক্ত হয়। যাই হোক, অলরেডি অনেক বকবক করে ফেলেছি, এখন কাজের কথায় আসা যাক। প্রথমে যখন আপনি একটা নতুন ফ্রিজ কিনবেন তখন থেকে আপনার দায়িত্বটা হলো আপনাকে এটা নিশ্চিত করতে হবে সেটা যেই যানবাহনে আপনার বাসায় আনা হোক না কেন, একদম নিশ্চিত করতে হবে ফ্রিজটা যেন কখনো কাত করে শুইয়ে আনা না হয়, ফ্রিজটা যেন সোজা করে দাঁড় করিয়ে আনা হয় এবং নামানোর থেকে শুরু করে রুমে ঢোকানোর আগ পর্যন্ত ফ্রিজটা যেন কখনোই এর পায়ার দিকটা উপরের দিকে না উঠে যায়। এটা সবসময় লক্ষ্য রাখতে হবে, কারণ হচ্ছে ফ্রিজের মধ্যে এক ধরনের তরল পদার্থ বা গ্যাস থাকে, যা এটা উল্টো করলে সেই গ্যাস বা তরল পদার্থটা উপরের দিকে উঠে যায়। তাতে করে ফ্রিজের কম্প্রেসারটা খুবই ক্ষতিগ্রস্ত হয়, সাথে ফ্রিজের আয়ুটাও কমে যায়। এখন যখন সব দিক সামলে ফ্রিজটা আপনার ঘরে আনা হলো, এরপরেও কিন্তু আরও কাজ বাকি রয়ে গেল। ফ্রিজটা কিন্তু এনেই এটাকে সাথে সাথে লাইন দেওয়া যাবে না, কারণ আগেই বলেছি এই ফ্রিজের ভেতরে তরল পদার্থ বা গ্যাস জাতীয় কিছু থাকে, যেটা এটা বাসায় আনার সাথে সাথে নাড়াচাড়া করতে থাকে। এই গ্যাসটা একটু উপরের দিকে উঠে যায়, তো এটাকে কয়েক ঘন্টা সময় দিতে হবে তার নিজের স্থানে চলে যাওয়ার জন্য। তো 5-6 ঘন্টা এটাকে অন্তত একদম যে নির্দিষ্ট জায়গায় যেখানে আপনি ফ্রিজটি বসাবেন ঠিক সেই জায়গাটায় বসিয়ে 5-6 ঘন্টা অপেক্ষা করতে হবে। 5-6 ঘন্টা পরে এটাকে আপনি লাইন দিতে পারবেন। এই ফ্রিজটাকে এভাবে 5-6 ঘন্টা বসিয়ে না রেখে এরই ফাঁকে কিন্তু একটা কাজ আপনি করেই নিতে পারেন। এই গুরুত্বপূর্ণ কাজটা হলো ফ্রিজটা পরিষ্কার করা, কারণ এটা অনেক হাত বদল হয়ে এখানে আসে, যে কোনো জীবাণু এখানে থাকতেই পারে, বা নতুন যে কোনো জিনিসই হোক সেটাকে ধুয়ে ইউজ করাই সবচেয়ে ভালো। তো এটাকে ধোয়ার জন্য সাবান সোডা এরকম কিছু প্রয়োজন নেই, সামান্য একটু হোয়াইট ভিনেগার দিলেই হবে, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি। রান্নার কাজ ছাড়াও এই ভিনেগারটা পরিষ্কারকের কাজে ব্যবহৃত হয়। আনুমানিক 1/2 লিটার পানিতে 1 টেবিল স্পুন ভিনেগার দিলেই যথেষ্ট। এরপর পানির সাথে আলতো করে ভিনেগারটা মিশিয়ে নিয়েই একটা পরিষ্কার কাপড় দিয়ে বা টাওয়েল দিয়ে ফ্রিজের ভেতরে বাইরে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। যেহেতু এই ফ্রিজে কোনো দাগ বা ময়লা পড়েনি, সেই ক্ষেত্রে আলতোভাবে এটাকে পরিষ্কার করে নিলেই হবে, ঘষা মাজার কোনো প্রয়োজন নেই। আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে শেয়ার করে নিচ্ছি, সেটা হচ্ছে আমরা বরাবরই সাধারণত ফ্রিজটাকে একটা ওয়ালের সাথে লাগিয়ে রেখে দেই, যাতে করে আমাদের ঘরের ভেতরে জায়গাটা একটু বেশি হয়, কিন্তু এটা মোটেই করা যাবে না। ফ্রিজটার পেছনে দেয়াল থেকে কমপক্ষে 1/2 মিটার দূরত্বে ফ্রিজটি রাখতে হবে, যেন ফ্রিজের গরম বাতাসটা বাইরে বের হয়ে যেতে পারে। 1 মিটার রাখাটা সবচাইতে বেশি ভালো, তো আমি 1/2 মিটার রেখেছি। আর ফ্রিজটা বসানোর সময় আপনাকে এটাও নিশ্চিত করতে হবে ফ্রিজটা যেন একদম সমতলে বসে এবং একদিকে
কম বেশি বা একদিকে উঁচু নিচু না হয়ে থাকে। যদি একটা পা উঁচু নিচু হয়ে থাকে সেই ক্ষেত্রে ফ্রিজটা অনেক বেশি শব্দ করতে পারে। ফ্রিজটা সমতলে সুন্দর করে বসানোটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা যদি সমতলে না বসে তাহলে কম্প্রেসারের ওপর বেশি চাপ পড়ে যায়, ফলে ফ্রিজের লাইফ টাইম কমে যেতে পারে। আপনার ফ্রিজটা সম্পূর্ণ ক্লিন হয়ে গেলে এটাকে কিছু সময়ের জন্য খুলে রেখে দিতে পারেন, যাতে করে এর ভেতরে ভেজা ভেজা ভাবটা একদম শুষ্কভাবে পরিণত হয়, যেহেতু আপনার হাতে 5 থেকে 6 ঘন্টা সময় এখনও আছে। আপনার ফ্রিজটি যখন নির্দিষ্ট স্থানে রেখে 5 থেকে 6 ঘন্টা পার হয়ে যাবে, এরপরে আপনাকে নেক্সট স্টেপ ফলো করতে হবে। নেক্সট স্টেপে রয়েছে এটাকে কানেকশন দেয়া। কানেকশন দেওয়ার ক্ষেত্রেও একটু লক্ষ্য রাখতে হবে যে আপনি যেই পিনটাতে কানেকশন দিচ্ছেন, মানে মাল্টিপ্লাগ, তো সেখানে যেন অন্য কোনো কিছু দেওয়া না থাকে। যেইখানে আপনি ফ্রিজটা দেবেন সেইখানে শুধু একটা ফ্রিজই থাকবে, অন্য কোনো কানেকশন যেন সেইখানে না দেওয়া হয়। যদি একই জায়গা থেকে অনেকগুলো কানেকশন দেওয়া হয় সেই ক্ষেত্রে বিদ্যুতের ভোল্টেজ সইতে না পেরে সেখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। কানেকশন দেওয়ার ক্ষেত্রে এটাও লক্ষ্য করতে হবে যেখানে কানেকশনটা দিচ্ছেন সেখানে যেন প্লাগটা লুজ না থাকে, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। কানেকশন দেওয়ার পরেও কিন্তু আপনার দায়িত্ব শেষ হয়ে গেল না। এরপরেও আপনাকে আরও 5 থেকে 6 ঘন্টা অপেক্ষা করতে হবে এখানে খাবার রাখার জন্য। একদম এমটি ফ্রিজটাকে আপনাকে 5 থেকে 6 ঘন্টা কানেকশন দিয়ে রাখতে হবে। 5 থেকে 6 ঘন্টা পরে ফ্রিজটা একদম ঠান্ডা হয়ে যাবে, তখন আপনি একে একে আপনার ফ্রিজের খাবারগুলো রাখতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফ্রিজের সম্পূর্ণ কার্যক্রম কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। এখন ফ্রিজের লাইনও দেওয়া হয়ে গিয়েছে। এখন আসি একটু আমার কথায়। তো এই ফ্রিজটা আমার 2টা বেবিরই ভীষণ পছন্দের একটা ফ্রিজ, বিশেষ করে অদ্রি ভীষণ রকম পছন্দ করেছে। ওর যে ফিচারটা সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে ডোরের মধ্যে 2বার নক করলেই এটা আলো জ্বলে ওঠে। এটাকে সে খুব এনজয় করছে। এই ফ্রিজ সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। ইনশাল্লাহ আপনাদের প্রতিটা কমেন্টের উত্তর নিয়ে সাজাবো পরের ভিডিও। আর সেই ভিডিওতে আপনাদের প্রশ্ন উত্তর ছাড়াও থাকছে এই ফ্রিজের বিভিন্ন ফিচার সম্পর্কে তথ্য এবং এই ফ্রিজের সুবিধা এবং অসুবিধাগুলো। আপনাদের এবার দূর থেকে এই ফ্রিজটা একটু দেখাচ্ছি, ভিতর এবং বাহির। আর অদ্রিকে দেখতে পাচ্ছেন সব কিছু সেই করছে, আর এটা দেখে সে কী যে আনন্দ পেয়েছে কি আর বলবো। অনেকটা সময় ধরে এই ফ্রিজটার সাথেই ছিল সে। যেহেতু এই ফ্রিজটা আনতে আনতে অনেকটা রাত হয়ে গিয়েছে আর এই রাত্রিবেলা প্রায় ঘুমানোর সময় হয়ে এসেছে, এখন আর ওয়েট করব না এটাকে ঠান্ডা হওয়ার জন্য। এটাকে আমি লাইন দিয়ে রেখে দেব, একদম সকালবেলা এর ভেতরে খাবারগুলো রেখে দেব। তো অদ্রি খুবই আসলে এক্সাইটেড ছিল, সে এখান থেকে খাবার বের করে খাবে, সেই কারণে ওর জন্য কিছু কোল্ড ড্রিঙ্কস রেখে দিলাম মাত্র কিছু সময়ের জন্য। আমার এই ছোট্ট সংসারটা যতটা না আমার, তার চাইতেও বেশি আমার সন্তানদের। তারা এই বয়সে এই সংসারটাকে এত সুন্দরভাবে আগলে রেখেছে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা দায়। এত ছোট বয়সে সংসারের বিভিন্ন দায়িত্ব, বিভিন্ন কাজ, বিভিন্ন জিনিসের খেয়াল রাখা, তার যত্ন করা, এগুলো আসলে আমি ছোট বাচ্চাদের মধ্যে খুব একটা দেখিনি। ইভেন আমি যখন ছোট ছিলাম আমার মধ্যেও ছিল না,
বাট আল্লাহ তাআলা আমার 2 সন্তানের মধ্যে দিয়েছেন। আমার 2টা মেয়ের জন্য সকলে অনেক বেশি দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।